আজকের ভিডিওতে থাকছে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার জন্য টয় ট্রেন জার্নির সম্পূর্ণ ইনফরমেশন। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো নিউ জলপাইগুড়ি স্টেশনে নামার পর কিছুটা পায়ে হাঁটলেই কিন্তু তোমরা সামনের দিকে এইরকম একটা ওভারব্রিজ পেয়ে যাবে। আর সেটা ক্রস করলেই কিন্তু ওই যে দেখতে পাচ্ছ ওইখানেই হচ্ছে টয় ট্রেনের প্ল্যাটফর্ম। তো চলো আমরা সেখানে গিয়ে কথা বলছি। তো এখানে আসার পর তোমরা এই ওয়ার্ল্ড হেরিটেজ এই ন্যারোগেজ লাইন কিন্তু তোমরা দেখতে পাবে। তো এই স্টেশনে আসার পর এই প্ল্যাটফর্মেই দেখবে কিছু টয় ট্রেন জার্নির ছবি এখানে দেওয়া রয়েছে। এখানে সম্পূর্ণ তোমাদের বোঝানো যাবে যে কিভাবে কোথায় আমরা যাচ্ছি। এটা হচ্ছে বাতাসিয়া লুপ। তো এখন বাজে ঘড়িতে 9:50 আর টয় ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছে। তো আমাদের এই টয় ট্রেন কিন্তু ঠিক 10টার সময় নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়বে। তোমরা যারা নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত টয় ট্রেন জার্নি করতে চাও তারা কিন্তু আইআরসিটিসি থেকে এই টয় ট্রেনের টিকিট বুক করতে পারো। তবে এর টিকিট কিন্তু খুবই সীমিত, খুব তাড়াতাড়ি কিন্তু এর টিকিট কাটতে হয়। এই দার্জিলিং টয় ট্রেন জার্নিতে এই টয় ট্রেনে কিন্তু দুটি মাত্র কোচ থাকবে। একটি হচ্ছে ভিস্তাডোম কোচ আর একটি হচ্ছে ফার্স্ট ক্লাস, যেটিতে এসি আছে প্লাস তার সঙ্গে কিন্তু টয়লেটও আছে। তো চলো বন্ধুরা, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, আর মাত্র 5 মিনিট হাতে আছে, তারপরেই কিন্তু ট্রেন ছেড়ে দেবে। আগে আমরা ট্রেনে উঠে পড়ি এবং লাগেজপত্র খুব সুন্দরভাবে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ঘড়িতে বাজে সকাল 10টা আর ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে নিউ জলপাইগুড়ি থেকে। নিউ জলপাইগুড়ির পর এর পরের স্টেশন হচ্ছে শিলিগুড়ি জাংশন। বন্ধুরা, ট্রেনে যেতে যেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, যেটা হচ্ছে তোমাদের কিন্তু ভিস্তাডোম কোচ না নিয়ে এসি ফার্স্ট ক্লাস নেওয়াটাই বেটার হবে। তার কারণ হচ্ছে এসি কোচ নিলে কিন্তু তোমরা যেমন টয়লেটের ব্যবস্থা পাবে, তেমন কিন্তু দুপুর টাইমে প্রচুর গরম লাগে। এসি থাকলে এর একটা সুবিধে পাবে। এই হচ্ছে সেই স্টেশন যেখান থেকে ফার্স্ট টয় ট্রেন জার্নি স্টার্ট হয়েছিল। এসি কোচে রয়েছে মাত্র 17টা মাত্র সিট, আর তোমরা ভিস্তাডোম কোচে পেয়ে যাবে 29টা সিট। তবে আমি বলবো তোমরা এসি ফার্স্ট ক্লাস টিকিট বুক করবে। তার কারণ হচ্ছে দুপুর টাইমে প্রচুর পরিমাণে গরম লাগে। আমরা ডিসেম্বরে গেছি, আর ডিসেম্বরেও কিন্তু যথেষ্ট পরিমাণে দুপুর টাইমে গরম। আর ভিস্তাডোম কোচ নিলে তোমাদের একটা সুবিধে পাবে যে ভিস্তাডোম কোচের জানালাগুলো কিন্তু খুব সুন্দর খোলা যায়, আর বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারবে।
এবার আমাদের ট্রেন ঢুকছে শিলিগুড়ি টাউনে। ফার্স্ট ক্লাসের জন্য তোমাদের টিকিট মূল্য পড়বে 1500 টাকা, আর ভিস্তাডোম কোচের জন্য পড়বে হচ্ছে 1400 টাকা। এখান থেকে শুরু হচ্ছে চা বাগান। ওই যে দূরে দেখতে পাচ্ছ সমস্তটাই কিন্তু এগুলো চা বাগান, আর এর পরেই শুরু হবে জঙ্গল। একদম মেন রোডের পাশ দিয়ে কিন্তু আমাদের ট্রেন ছুটে চলেছে একদম পাহাড়ের টপে। আর এর পরের স্টেশন হচ্ছে শুকনা। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে কিন্তু শুকনা স্টেশনে। এই স্টেশনে কিন্তু মাত্র 5 মিনিটের জন্য ট্রেনটি থামবে, আর এখানে কিন্তু ওয়েটিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকেও তোমাদের জার্নি স্টার্ট করতে পারো। এর পরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে শুকনা ফরেস্ট, একদম জঙ্গল এরিয়া। আর এখানে কিন্তু তোমাদের হাতি বা বন্য জীবজন্তু কিন্তু দেখার সম্ভাবনা থাকে। যেহেতু শীতকাল, তো এখন চান্স একটু বেশিই থাকে। তো যদি লাখে থেকে থাকে তো তোমরা কিন্তু বন্য জীবজন্তু দেখতেও পারো। আমাদের ট্রেন কিন্তু এখন একদম ঘন অরণ্যের ভেতর দিয়ে কিন্তু ছুটে চলেছে, আর এই জার্নিটা কিন্তু একটা অসাধারণ জার্নি হতে চলেছে। আর আমরা কিন্তু আস্তে আস্তে একদম হাইয়ে উঠছি, সেটা কিন্তু আমরা এবার বুঝতে পারছি।
এই টয় ট্রেন জার্নিতে তোমাদের জিগজ্যাগ ক্রসিং থাকবে কিন্তু 5 বার, যেটাকে ট্রেন থেকে প্রথমে অনেকটা ওপরে টেনে নিয়ে আবার নিচে নামিয়ে এনে আবার ওপরে টেনে নেবে। এইভাবে কিন্তু তারা রুটটাকে চেঞ্জ করে, নিচ থেকে ওপরে ওঠে। বন্ধুরা, এই টয় ট্রেন জার্নিতে তোমাদের আরও একটি ইনফরমেশন দেওয়ার আছে, যেটা হচ্ছে এই টয় ট্রেনে কিন্তু কোনো রকম খাবার পাওয়া যায় না। তোমরা যখন ট্রেন জার্নি শুরু করবে তার আগে কিন্তু কিছু খাবার দাবার, শুকনো খাবার নিয়ে উঠবে, তাহলে কিন্তু বেটার হয়। কারণ এই টয় ট্রেন জার্নি হচ্ছে অনেকটা টাইমের একটা জার্নি, সেই কারণে কিন্তু খাবারটা যদি সাথে বাচ্চা থাকে তাহলে তো মাস্ট একদম নিয়ে যেতে হবে। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু তোমরা জলটাও নিতে একদমই ভুলো না, কারণ এই ট্রেন কিন্তু একদম ঘন জঙ্গলের ভেতর দিয়ে যাবে, আর আশেপাশে কিন্তু কোনো রকম কোনো দোকানপাট তোমরা পাবে না, এমনকি ট্রেনও সেরকমভাবে স্টপেজ দেবে না, শুধুমাত্র সেই সিলেক্ট করা স্টেশনগুলো ছাড়া। এরপরেই হচ্ছে রংটং। রংটংয়ে আমাদের ট্রেন ঢুকবে হচ্ছে 11:35-এ, আর রংটংয়ের পরেই কিন্তু হচ্ছে চুনাবাতি, আর চুনাবাতির পরেই কিন্তু হচ্ছে তিনধারিয়া স্টেশন। আর এই তিনধারিয়া স্টেশনেই কিন্তু তোমরা তোমাদের দুপুরের লাঞ্চ পেয়ে যাবে। যদি তোমরা রাইস জাতীয় কোনো কিছু খেতে চাও, সেটা কিন্তু আগে থেকে অর্ডার দিতে হবে টয় ট্রেনের টিটির কাছে। ওনারা কিন্তু সেই অর্ডারটা নিলে তারপরেই তোমাদের সেখান থেকে খাবারটা তোমরা পাবে। আদারওয়াইজ তোমরা কিন্তু ওখানে গেলে মোমো, নুডলস এই রকম জাতীয় জিনিস পেয়ে যাবে। তো লাঞ্চের জন্য তোমরা তিনধারিয়া স্টেশনে নেমে কিন্তু এই লাঞ্চটা সব যা খাবার দাবার তোমরা কিন্তু নিয়ে নেবে। এরপরে কিন্তু অন্য কোথাও আর লাঞ্চ তোমরা করার সুযোগ পাবে না। এরকম পাহাড়ে উঠতে উঠতে কিন্তু তোমরা একদম টয় ট্রেনের সাইড বরাবর এইরকম কিছু বাড়ি পেয়ে যাবে, আর তার পাশে কিন্তু এইরকম খুব সুন্দর পাহাড়ি ফুলগুলো কিন্তু থাকবে। তো এই ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ, যারা টয় ট্রেন জার্নি করছো তারাই একমাত্র কিন্তু এই ভিউটা পাবে। তো চলো ভিডিওটি এনজয় করো।
এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে তিনধারিয়া স্টেশনে, আর এখানেই কিন্তু তোমাদের লাঞ্চের ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। মোমো, নুডলস থেকে শুরু করে যারা যারা অর্ডার দিয়েছিলে ভাতের জন্য, সেগুলোও কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে। প্লাস তার সঙ্গে কিন্তু স্ন্যাক্সের ব্যবস্থাও রয়েছে। এই টয় ট্রেন জার্নিতে পাহাড়ের ভিউর সাথে সাথে কিন্তু তোমরা খুব সুন্দর ফুল গাছও দেখতে পাবে। আমরা দুপুরবেলা লাঞ্চে নিয়ে নিয়েছিলাম 1 প্লেট গরম গরম মোমো, ভেজ মোমো। এখানে কিন্তু চিকেন মোমো অ্যাভেলেবেল ছিল না, জানি না পাওয়া যায় কিনা। চিকেন মোমো জিজ্ঞেস করেছিলাম, বলল ভেজ মোমোটাই হবে, যেটার প্রাইস পড়েছিল 100 টাকা, আর ছিল হচ্ছে 8 পিস। খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর একটা ভেজ থালি অর্ডার দিয়েছিলাম, যেটা আগেই টয় ট্রেনের টিটির কাছে অর্ডারটা দিয়েছিলাম। তো তোমরা কিন্তু এই স্টেশনে আসার পর বারে বারে বলছি, পর্যাপ্ত পরিমাণে যেটুকু খাওয়ার দরকার সব এখান থেকেই নিয়ে নেবে। এরপরে কিন্তু আর কোনো স্টেশনে তোমরা কোনো খাওয়ার দাওয়ার আর পাবে না। এই 83 কিলোমিটারের টয় ট্রেন জার্নির পথ আমাদের কিন্তু পাড়ি দিতে সময় লাগবে 8.5 থেকে 9 ঘন্টা মতো। এখন আমরা রয়েছি কার্শিয়াংয়ে, আর যারা বাই কারে আসবে তারা কিন্তু ওই যে সামনের পথটা দেখতে পাচ্ছ, ওইখান দিয়েই কিন্তু আসবে। তো এই কার্শিয়াংয়ের ভিউ কিন্তু জাস্ট অসাধারণ একটা ভিউ। এই টয় ট্রেন জার্নি শুধু নয়, যারা কারে আসবে তাদেরও কিন্তু অসাধারণ লাগবে। তো চলো এবার সামনের দিকে এগোনো যাক। এরপরে হচ্ছে আমাদের স্টেশন টুম। দুপুরের লাঞ্চ সেরে ঘন অরণ্যকে পেছনে ফেলে শীতের আমেজ গায়ে মেখে ভাত ঘুম দিতে দিতে আমাদের ট্রেন এখন ছুটে চলেছে ঘুম স্টেশনের দিকে। কার্শিয়াং যখনই তোমরা পেছনে ফেলে সামনে এগিয়ে যাবে, তখনই কিন্তু এইরকম একদম ক্লাউড ফগি একটা ওয়েদার তোমরা নিজের সচক্ষে দেখবে। আর তখনই বুঝবে আর বেশি দেরি নেই দার্জিলিংয়ে পৌঁছতে।
সদ্য বিয়ে হওয়া কাপেলদের পাহাড়ের বুক চিরে এই টয় ট্রেন জার্নি, আর তার সাথে রাজেশ খান্না আর শর্মিলা ঠাকুরের সেই বিখ্যাত বলিউড সিনেমা আরাধনা মুভির মেরি সপনো কি রানী কব আয়েগি তো সেই গান, আর তার সাথে এই মায়াবী পরিবেশ কিন্তু আমি বলছি একদম একটা অসাধারণ অনুভূতি সৃষ্টি করবে। আমাদের টয় ট্রেন এখন ঢুকে পড়েছে ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট রেলওয়ে স্টেশন ঘুম, আর ইন্ডিয়ার ফার্স্ট হাইয়েস্ট রেলওয়ে স্টেশন, যার উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে ৭,৪০৭ ফিট। তো এই ঘুম স্টেশনে আসার অনুভূতি কিন্তু অসাধারণ। তো চলো আমরা ঘুম স্টেশনটায় নেমে একটু ঘুরে দেখে নিই। তোমরা যদি এই লং জার্নিটি করতে না চাও তাহলে কিন্তু 2 ঘন্টার একটি জার্নি, যেটা স্টার্ট হয় দার্জিলিং থেকে, বাতাসিয়া ঘুরে ঘুম হয়ে আবার তোমাদের দার্জিলিং স্টেশনে পৌঁছাবে। তোমাদের কিন্তু একই ভাড়া পড়বে। তো তোমরা কিন্তু এই জার্নিটিও করতে পারো। এই ট্রেনটি যেটা দেখলে এখনই গেল, এটা হচ্ছে সেই স্টিম ইঞ্জিন যেটা জয় রাইড করতে বেরিয়েছে 2 ঘন্টার। এখন আমাদের ট্রেন ঢুকে পড়েছে বাতাসিয়া লুপে, আর আকাশ পরিষ্কার থাকলে দিনের বেলা কিন্তু এই বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘাকে স্পষ্টভাবে দেখা যায়। এখন বাজে ঘড়িতে 6টা, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে দার্জিলিং স্টেশনে। তো ওয়েলকাম টু দার্জিলিং। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো জার্নি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি কমেন্ট আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে একদম ভুলবে না। তো আজকের মতো টাটা।